হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। আমি মোহাম্মদ শফিউদ্দিন রাজীব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। এই দই আমার আপনাদের পাশে আছি, পাশে থাকার ইচ্ছেও আছে। আর আপনারাও আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু মোটিভেট করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসতে পারি। আমার এইটা আজকের ভিডিওটা হইতেছে 191 নাম্বার ভিডিও। যাই হোক, আমি অনেকগুলো ভিডিও করছি, অনেকের হয়তো উপকার আসছে, অনেকে হয়তো বা দেখছে, অনেকে হয়তো বা দেখেনি, সেটা কোনো কথা না। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলুন, সেটা হইতেছে অনেকের কবুতরের চোখে ঠান্ডাইতেছে, চোখে পানি আসতেছে। তো চোখে পানি আসার কারণে অনেকে আমার মেসেঞ্জারে নক দিছে, মেসেঞ্জারে কল করছে, সরাসরি বলছে। অনেকে এই অসুবিধাটা কিন্তু অনেকের হইতেছে যে বর্তমানে কবুতরের অনেক ঠান্ডা লেগে গেছে। নাকের মধ্যে চাপ দিলে আপনার একটা সাদা আঠালো বের হয়, চোখ দিয়ে পানি পড়ে, কবুতরটা এক সাইড ঝুমায় বইসা থাকে, কবুতরের পায়খানাটা একটু পাতলা পাতলা হয়, কবুতরটা খাইতে চায় না। এই ধরনের সমস্যাটা এই বিগত কিছুদিন ধরে কিন্তু চলতেছে। কারণটা কি? কারণটা হইতেছে আপনার বৃষ্টি পড়তেছে, নন স্টপ বৃষ্টি। যে বৃষ্টির কথা ছিল যে একটু আগে পড়ব, মানে গত মাসের দিকে হইব, ওই বৃষ্টিগুলো এখন হইতেছে। আর আমরা ছোটোকাল থেকেই শুনছি পূজার সময় অনেক বৃষ্টি হয়। তো ওইটা কোনো কথা না, বৃষ্টি হইতেছে, ওয়েদার পরিবর্তন হইতেছে, এই বইলা কিন্তু আপনার কবুতরের অনেক সমস্যা হইতেছে। যেগুলো বললাম, চোখে পানি, নাকে চাপ দিলে পানি বের হয়, ফুলে বসে থাকে, কবুতর খেতে চায় না, কবুতরের অনেক ধরনের সমস্যা হইতেছে। এখন পায়খানাটা একটু পাতলা পাতলা। তো আমার ছোট ভাই আমারে ফোন দিয়ে বললো, রাজীব ভাই, আমার অনেকগুলো কবুতর চোখে পানি এসে পড়ছে। তো আমি বললাম, আচ্ছা ঠিক আছে, পানি যখন এসে পড়ছে, তুমি এক কাজ করো, আমার এই ওষুধটা খাওয়াই দাও। এই ওষুধটা যদি খাওয়াও, ইনশাল্লাহ কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। আর আজকের ভিডিওটা তাদের জন্য যারা কোনো বিদেশি ওষুধ সংগ্রহ করতে পারে না। অনেকের কবুতরের ঠান্ডা লাগলে অথবা চোখে পানি আসলে ওরা কিন্তু আপনার সাথে সাথে যে কোনো একটা বিদেশি ওষুধ খাওয়াইয়ে দেয়। বিদেশি ওষুধটা কবুতরের কাজেও দেয়। আর অনেকে আপনার বিদেশি ওষুধ সংগ্রহ করতে পারে না। তাই বলে আজকে আমার এই ভিডিওটা আমাদের দেশি ওষুধ নিয়ে, আপনারা তাৎক্ষণিক এটা ব্যবহার করতে পারেন। এটার রেজাল্টটা খুব ভালো, এটা আমি ব্যবহার করছি। আর একটা জিনিস দেখছি, আপনার যে ওষুধের জিনিসটা জানতে মানুষের আগ্রহ বেশি, কি ওষুধ খিলালে কি হবে। সবচেয়ে বড় ওষুধটা হইতেছে আপনার এই রোদ, একদম মাগনা, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। এই রোদও কিন্তু আপনার এই কবুতরের খাওয়াতে হইব, এই ঠান্ডা থেকে বাঁচাইতে হইলে। 2 নাম্বারে আপনার দাপটিটা পরিষ্কার রাখতে হইব। গ্যাসের কারণে এই রোগটা বেশি হয়। এই বৃষ্টির পানিতে আপনার গ্যাস হয়, গ্যাস হইলে আপনার এই কবুতরের চোখে ঠান্ডা, নাকে আঠা বের হয়, গা ফুলা বসে থাকে, কবুতর খাইতে চায় না। এই গ্যাসের কারণে বৃষ্টি টানা 3-4 দিন পড়লে কি হয়, দাপটির অবস্থা খারাপ হয়ে যায়। যারা কবুতর পালে তারা বুঝে, যারা কবুতর পালে তারা বুঝে। প্রত্যেক দিন আপনার যদি বৃষ্টির সময় দাপটিটা পরিষ্কার না হয়, তাহলে 100% গ্যাস হইব। এখন যাই হোক, আপনারা আপনাদের লফট পরিষ্কার রাখবেন। আর যে এই ঠান্ডা থেকে বাঁচতে কি করবেন, কি করণীয়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের আমার এই ভিডিওটা। আর এর আগে আপনাদের একটা কথা থাকবে, যারা আজকে আমার প্রথমে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি একটু উপকার আসে, অন্ততপক্ষে একটা কমেন্টস করে আমাকে জানাবেন। আর যারা আমাকে ফোন দেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে রাত্র 9টার পরে ফোন দিবেন, তাহলে আমি আপনাদের অনেক সময় দিতে পারবো। দেখা যায় আপনার দুপুর টাইমে কাজকর্মে ব্যস্ত থাকি, এই কারণে হয়তো অনেকের ফোন ধরতে পারি না। তো
ভিউয়ার্স আপনারা মনে কিছু নেবেন না, আপনারা কল করলে আমাকে রাত্রেও কল করবেন ঠিক 9টার পরে। তো আসেন দেরি না করে এখন আমি আপনাদেরকে দেখাই আমি কি ওষুধটা এই চোখ ওঠা, ঠান্ডা, ফুলে বসে থাকে, কবুতর খাইতে চায় না, গ্যাসের সমস্যা, এই কয়টা রোগের আপনার কি করণীয় সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। গাইস, আজকে আমি আপনাদেরকে 1 লিটার পানির পরিমাণের মাপটা দিব, আমি কিভাবে ওষুধগুলো তৈরি করি আপনারা দেখবেন। কারণ এইটা দ্বারা অনেকের উপকার হয়েছে, আমারও হয়েছে। ড্রক্সি এ ব্যাট, এইটা আপনার যে কোনো ভেটেরিনারির দোকানে পাবেন। এই ড্রক্সি এ ব্যাটটা আপনারা কতগুলো নেবেন আমি তাইও বলতেছি। এটা ড্রক্সি এ ব্যাট, এটা ঠান্ডার জন্য আপনার কবুতরের মারাত্মক কাজ করে। 1 লিটার পানির জন্য আমি নিলাম এখানে আপনারা দেখেন 1 গ্রাম। 1 লিটার পানির জন্য নিলাম 1 গ্রাম। ব্রোঞ্চো ব্যাট, এটা যে কোনো ভেটেরিনারির দোকানে পাবেন, এর মূল্য নেবে 30 টাকা। এইটা নিতে হবে আপনার 1 লিটার পানির জন্য। এটা নেওয়ার আগে ভালোভাবে জাকিয়ে নেবেন, ভালোভাবে জাকিয়ে নিয়ে তারপর ওষুধটা নেবেন। এক লিটার পানির জন্য 2 মিলি। আপনারা আবার বলতেছি 1 লিটার পানির জন্য 2 মিলি। দেখেন এখানে 2 মিলি দিয়ে দিলাম। 1 লিটার পানির জন্য নিলাম 2 মিলি। তারপর নিতে হবে কি, এটা কারমিনা, এটা একটা মানুষের হামদাদের প্রোডাক্ট, একটা মানুষের ওষুধ। এটা যে কোনো মানুষের দোকানে আপনারা পাবেন, মানুষের ফার্মেসিতে আপনারা এটা পাবেন। এইটা নেবেন আপনারা 1 লিটার পানির জন্য। এটার মধ্যেই ঢুকতেছেন, আমি এখান দিয়ে নেই। তিন মিলি এটা নেবেন আপনারা 3 মিলি। কারমিরা নেবেন 3 মিলি। এটা সুন্দরভাবে মিশিয়ে তারপর আপনি আপনার কবুতরকে খেতে দিবেন। আর এই পানিটা 6 ঘন্টার অতিরিক্ত সময় রাখবেন না। ইনশাল্লাহ আপনাদের কবুতর সুস্থ হয়ে যাবে। যাদের কবুতরের চোখে পানি আছে, ঠান্ডা আছে, নাক দিয়ে পানি পড়ে, এই ধরনের সমস্যা, তাদের কবুতরগুলো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি উপকার পাইছি এই বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভাই ব্রাদার আমারে বলে, রাজীব ভাই ঠান্ডার জন্য আপনি কি করেন? ঠান্ডার জন্য তো ভাই আমি ইচ্ছে করলে আপনারা 20 রকম আইটেমে বলতে পারুন, কিন্তু সবগুলো তো কাজ হয় না। যেগুলো দিয়ে কাজ হয় সেগুলোই আমি বলি। এই আপনি ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নেওয়ার পর আমার একটা অভ্যাস কি, ঝাঁকিয়ে নেওয়া ওষুধ মিক্স করার 10 মিনিট আমি রেখে দিই। রাখার 10 মিনিট পর আমি আমার কবুতরে খেতে দিই। কারণ দেখা গেছে আমার 2টা কবুতরের বাচ্চা ঠান্ডা লাগছে, আপনাদেরকে দেখাই, আসো আসো। এই যে আপনারা এখানে 2টা কবুতরের বাচ্চা দেখতেছেন, 2টা কবুতরের বাচ্চার আমার ঠান্ডা লাগছে হালকা। এই দেখেন এখন পানিগুলো এখানে আমি দিয়ে দেবো। এই যে পানিটা দিয়ে দিলাম, এখানে পানিটা দিয়ে দিতেছি। ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে। আর মাসবি কবুতরকে রোদ দিতে হবে, মাসবি কবুতরকে রোদ দিতে হবে। তো এইখানে আর কি বলবো ভিউয়ার্স, আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এই পানিটা রোদের মধ্যে রাখবেন না, একটু ছায়া জাতীয় জায়গার মধ্যে পানিটা রাখবেন। এই বলে বিদায় নিতেছি।
দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন, এই দোয়া আমার। আর বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।